হ্যালো গাইজ, আজকে আমরা নিউ শর্ট গানের স্পিন মারবো, দেখি আমাদের গেরিনা কি দেয়। ইভো শর্ট গান ভাই, যদি গেরিনা আমাদেরকে দিয়ে দেয় কম স্পিনে তো আমরা 9 ডায়মন্ড স্পিন মেরে দিব। দেখুন আমাদের কাছে 220 ডায়মন্ড আছে, তো গেরিনা স্পিন মেরে দিচ্ছি। অংশুমন্ত ছু গেরিনাকে আমাকে দিবে। গেরিনা বলদা, গেরিনা দিয়ে দে বলদা গেরিনা কতগুণের 60 গুণ দিচ্ছে, তবুও ভালো। গেরিনা এবার কি দিবে? গেরিনা দিয়ে দিলে আমি গেরিনা, ও ভাই দিয়ে দিছে ভাই। বলদা গেরিনা কি ভালো হয়ে গেছে ভাই। 28 ডায়মন্ড দিয়ে দিছে ভাই, নিয়ে শর্ট গানের স্কিন ভাই। আমি কি বলবো ভাই, যদি তোমরা স্কিনটা নিতে চাও ভাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে আমি ট্রিক বাতাই